Vande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhu Vande Nityananda Sahoditam Sri Nanda Nandanam Vande Radhika Charana Dayam Gopi Jano Samayuktam Bindavanam Manohar Vāñśā kalpataru vasya kipāsindh bevacha Patitānaṁ pāvane bhavaiṣṇavebhyo namo namaha Mūkaṁ karoti vācālaṁ pangum langhaitage Yat kipātamahaṁ bandhi paramānanda madhava Vṛndāvai tulsidevvai piyāvai keśavasvacha Shna Bhakti Pade Devi Sattva Vatvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottama Devin Swaraswatiṃ Vyasam Tato Jayo Mudire Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasanecha Sadanurakta Guru Bhakti Yukto Bhakti Pramodakho Jagod Varunga Dheyam Sada Paribhavagnam Avishchuduham Tithas Padam Siva Virinchanatam Saranyam Bhitatiham Panodapal Vavadipotam Bande Mahapurusate Charanar Yat pāda pallavanaka chandamani chhataya Vispurjita kimapigapavadu suvadarshu Purnanuragara sasagara saramurti Sharadhika maikadankitam kirosh Sri Krishna Chaitanya Prabhunitananda Shri Advaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Ajānulambita bhujau kanukā badātu Saṅkirtanai kapitaru kamalā yatākṣa Vishāmbaru dijabaru jugadharma pālu Bande jagat priyakaru karunā bhutāru Hare Krishna Hare Krishna Krishna, Krishna, Hare, Hare Ram, Hare Ram, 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 Hare. Namami Gange Tava Pad Pankajam, Surasurair Bandito Dibbarupam, Bhuktiṃ ca muktiṃ ca dadāsinitāṁ bhāvānurūpena sadā narānam Gangā taranga ramaniya jatā kalāpam Gaurī nirantara vibhuṣī tovāṁ bhāgam Nārāyano priyamananga madā puhāram Varanasi Purapati Bhajavishanatham Vagi Sajasya Badane Lakshmi Rajasacha Bakshashi Jasasthi Hide Sambhir Vam Shingamaham Bhaji Hare Krishna Hare Krishna Krishna, Krishna, Hare, Hare Rama, Hare Rama, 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 Hare,
Vipado naiva vipado, sampado naiva sampado, vipada visvaram visvaranam Vishnu, sampado narayana sriti, vipado naiva vipado, sampado naiva sampado, vipadaho visvaranam Vishnu, sampado narayana sriti. Gauriya Goshtipati, Srisila Bhakti Siddhanta, Saraswati Goswami Thakur Prabhupada janichen, matro ei koyek diner jibone, amader ki chai ebong ki chai na, tar ekta final settlement howa dorkar. Tanale murkher moto ebhabe, jonmo moroner malay, ব্রহ্মমান অবস্থায় থাকাটা উচিত হয় না। গৌড়ীয় গোষ্ঠীপতি শ্রীশিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন, আমরা কেউ এই জগতে বেশি দিনের জন্য আসে নাই। জগতের যা কিছু বস্তু সবই আমাদের অনিত্য, এর সঙ্গে আমাদের কোনো বাস্তবিক কোনো সম্বন্ধ নাই। আমাদের কি চাই এবং কি চাই না, আমাদের এই জীবদ্দশায় বেঁচে থাকাকালীন অবস্থায় আমাদের এর একটা ফাইনাল সেটেলমেন্ট হওয়া দরকার। তাহলে পুনঃপুন জন্ম মরণের মালায় পরিভ্রমণ অবস্থায় ভ্রাম্যমান অবস্থায় থাকাটা উচিত হয় না। বদ্ধজীব বিষয়ের সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সম্বন্ধ তৈরি করে বসে রয়েছেন এবং তাদের এই সম্বন্ধ ছাড়বার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারা প্রত্যেকেই এই পারিপার্শ্বিক জগতে যা কিছু সম্বন্ধ আছে, টাকা পয়সা ধন দৌলত পিতা মাতা ভাই বন্ধু স্ত্রী, এগুলোর সঙ্গে তারা একটা এমন দৃঢ় সম্বন্ধ বানিয়ে বসে রয়েছেন, তাদেরকে ওখান থেকে তুলে আসা মানে কিছু কথা বলা মানে সাপের লেজেতে পা দেওয়া। একটা বিষাক্ত সাপের পায়েতে, বিষাক্ত সাপের যদি লেজেতে পা দেওয়া যায় সঙ্গে সঙ্গে ফোঁস করবে। এই বিষয়ী মানুষগুলো প্রত্যেকেই ঠিক সেরকম বিষধর সর্পের মতো। তারা বুঝতে পারছে না যার সঙ্গে তোমরা সম্বন্ধ চুকিয়ে দিয়ে বসে রয়েছো, তোমাদের বাপেরও ক্ষমতা নেই তার সঙ্গে সম্বন্ধটা কাটবে, সেটা হচ্ছে ভগবান। যেটা ইচ্ছে থাকলেও তুমি কাটতে পারবে না। আমি জানি তোমার ইচ্ছা নাই, আমি জানি তোমাদের ইচ্ছা নাই ভগবানের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা, নিত্য জগতে যাওয়া, আমি জানি। তা সত্ত্বেও এই কথা বলতে বাধ্য হচ্ছি, মানুষগুলো এতটাই মূর্খ, এতটাই অবিবেচক, তারা নিজেদেরকে শিক্ষিত বলে মনে করে। যে ভগবানের সঙ্গে তাদের নিত্য সম্বন্ধ রয়েছে, যে ভগবানের সঙ্গে সম্বন্ধটাকে অস্বীকার করলো, চিৎকার চেঁচামেচি করলো, যার সঙ্গে সম্বন্ধটা কাটা যায় না, কিন্তু তার সঙ্গে সম্বন্ধ কেটে বসে রয়েছে। আর যেগুলোর সঙ্গে তাদের কোনোদিন জন্মেও কোনো সম্বন্ধ ছিল না, অনন্তকালের ইতিহাসে এই বদ্ধজীবের জীবগুলোর সঙ্গে তাদের বিষয় আসো এগুলো কোনো সম্বন্ধ ছিল না। কারণ জীব স্বরূপত চিদাত্মা, তার শুদ্ধ স্বরূপ একটা আছে, কিন্তু সে এইসব ব্যাপারে কোনো অনুভব করতে পারছে না। তার একটা শুদ্ধ স্বরূপ আছে, চিৎস্বরূপ। চিৎস্বরূপ মানে চিন্ময় স্বরূপ। চিন্ময় স্বরূপটাকে বৈজ্ঞানিকরাও স্বীকার করতে বাধ্য হয়েছে, যারা বৈজ্ঞানিক আছেন তারাও স্বীকার করতে বাধ্য হয়েছে। তারা বলছেন যখন ম্যাটার আছে তখন অ্যান্টি ম্যাটার আছে, যদি রাত থাকে তাহলে দিন থাকবে, যদি ভালো থাকে তাহলে মন্দ থাকবে, প্রত্যেকটার একটা অপোজিট দিক আছে। সেই রকম যেটাকে বলা হয় চিত বস্তু, সেটার সম্বন্ধে বৈজ্ঞানিকরা বলছেন আমরা এ সম্বন্ধে ডাইরেক্ট কোনো অনুভব করতে পাচ্ছি না, উই হ্যাভ নো ডাইরেক্ট ফিলিং অ্যাবাউট ইট, এই সম্বন্ধে আমাদের কোনো প্রত্যক্ষ অনুভব নাই। তবে আমরা একটা ব্যাপারে স্থির নিশ্চিত যে চিত বস্তু বলে একটা, চিন্ময় চিত বস্তু বলে একটা আছে। কেন? যেহেতু জড়ো আছে, জড়োর বিপরীত চিন্ময়। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিনাথ ঠাকুর গৌর পার্শ্বদগণের মধ্যে অগ্রগণ্য পুরুষ,
গৌর পার্ষদগণের মধ্যে তিনি অগ্রগণ্য পুরুষ। যে সমস্ত গোস্বামীগণ পূর্বে আবির্ভাব হয়েছিলেন, যারা অনেক কিছু লেখা লিখে গেছেন, তথাপি যদি ভক্তিবিনোদ ঠাকুর না আসতেন সেই সব লেখার হয়তো বর্ণ বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারতাম না। অপ্রাকৃতিক জগতের কোনো বিষয়কে প্রাকৃতিক জগতে উত্থাপন করা অসম্ভব। অপ্রাকৃতিক জগতের বিষয়বস্তুকে এই জগতে রিপ্রেজেন্ট করা, তুলে দেখানো, এটা এক্সিবিশনের মতো মনে হলো এটা অসম্ভব। তথাপি গুরু বৈষ্ণব করুণাময় তারা নিজের আচরণের এক্সিবিশন খোলেন। এটা এক্সিবিশন মানে শুধু প্রদর্শনী নয়, নিজের আচরণটাকে সবার কাছে দেখান। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বাহ্য জগতে তারা বিভিন্ন রকম প্রদর্শনী খুলে জীবাত্মাগুলোর যত বদ্ধজীব তাদের অ্যাটেনশন, তাদের মনকে আকর্ষণ করার চেষ্টা করে। এইভাবে আমাদের মহাপুরুষগণ প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর এরা অবিশ্রান্তভাবে সর্বদাই চেষ্টা করেছেন কীভাবে এই বদ্ধজীবগুলোর মঙ্গল করা যায়। তারা বদ্ধজীবগুলোর মঙ্গল করা কীভাবে যায় এই জন্য নিরন্তর চেষ্টা করে গেছেন। এর মধ্যে কোনো তাদের কোনো ত্রুটি ছিল না। কখনো হাওড়া স্টেশনে প্রদর্শনী করেছেন যাতে খুব বেশি করে লোক এগুলো দেখতে পারে, কখনো এলাহাবাদে করেছেন, কখনো ঢাকাতে করেছেন, তারা এগুলো করেছেন। সর্বদাই চেষ্টা করেছেন যে বদ্ধজীবকে অপ্রাকৃতিক জগতের সঙ্গে কিছুভাবে তাদের সম্বন্ধ জুড়ে দেওয়া, তা নাহলে তোরা নিজের ইচ্ছায় কোনোদিনই অপ্রাকৃতিক জগতের বিষয়ে সন্ধান পাবে না, তারা সেখানে যেতে চাইবে না। আর গৌর পার্ষদগণ এই উদ্দেশ্যে জগতে অবতীর্ণ হয়েছেন যাতে তাদেরকে অপ্রাকৃতিক জগতের ব্যাপারে কিছু বোঝাতে পারেন, তারা জড় আসক্তি ছেড়ে অপ্রাকৃতিক জগতে যাওয়ার জন্য প্রস্তুত হন। কিন্তু প্রভুপাদ এই কথাই জানিয়েছেন যে একটা বদ্ধজীবকে এই মহামায়ার কারাগার থেকে উদ্ধার করে নিয়ে অপ্রাকৃতিক জগতের পৌঁছে দেওয়ার মতো যে পরোপকার, এইরকম এত বড় পরোপকার কোনোদিন হতে পারে না। কোটি কোটি হসপিটাল করা অপেক্ষাও এটা বহুমূল্যবান। আমি জানি এইসব অপ্রাকৃতিক জগতের নিষ্ঠুর সত্য কথাগুলোকেও সহ্য করতে পারবে না, উঠে চলে যাবে। আমিও এটাই চাক তারা চলেই যাক, তাদের শোনার দরকার নেই। তারা এইসব কথা সহ্য করতে পারবেন না, কেন অক্ষয় তুই সত্য। যেই এই অপ্রাকৃতিক জগতের কথা শুরু হবে তাদের কাছে অশনি সংকেত। প্রভুপাদ বলছেন অপ্রাকৃতিক জগতের কথা যখনই শুরু হয় বিষয়ী লোকগুলো মর্মান্তিক বিষয়ী, তারা অশনি সংকেত মনে করে, এক্ষুনি ভাই বজ্রপাত হবে, শীঘ্রই উঠে পালায়, তারা চলে যায়, তারা সহ্য করতে পারে না। কিন্তু যারা সহ্য করতে পারে গুরু বৈষ্ণবের শাসন, হরিকথা, এগুলোই শাসন। হরিকথা মানে শাসন, হরিকথা মানে হচ্ছে শাস্ত্রের কথা, শাস্ত্র মানে শ্বাস ধাতু থেকে এসছে, শ্বাস ধাতু শাসন। এই জন্য যারা এগুলো সহ্য করতে পারেন, নিজের জীবনে গ্রহণ করতে পারেন, তারা ছাড়া বাদবাকি ব্যক্তি তারাই চরম মঙ্গল লাভ করতে পারেন না। যদিও তারা গুরুচরণে আশ্রয়ের অভিনয় করেন, অনেক কিছুই প্রদর্শনী খোলেন, বাস্তবিক পক্ষে তাদের গুরুচরণ আশ্রয় হয় না। যদি গুরুচরণ আশ্রয় তাদের হতো তাহলে এতদিনে 40 বছর হয়ে গেল, তাদের দিব্যজ্ঞান হলো না কেন? যদি গুরুচরণ আশ্রয়ী হয় বাস্তবিক পক্ষে তাহলে দিব্যজ্ঞান হলো না কেন? কেন দীক্ষাকতার মাধ্যমে, দীক্ষাকতার মানেই হলো দিব্যজ্ঞান প্রকাশ, দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত। দিব্যজ্ঞান তো দূরের কথা, তাদের কোনো কাণ্ডজ্ঞানই হলো না। দিব্যজ্ঞান তো দূরের কথা, আমি দিব্যজ্ঞান আশা করছি না, এটি যদি কাণ্ডজ্ঞানও হতো তাহলেও তাদেরকে বাহবা দেওয়া যেত, সেটাও হলো না। সেই জন্য অপ্রাকৃতিক জগতের বিষয়গুলো বোঝাবার জন্য চেষ্টা করেছেন শ্রীল সচ্চিদানন্দ ভক্তিমোহন ঠাকুর, যেরমভাবে চেষ্টা করেছেন এরকম চেষ্টা অভূতপূর্ব। অপ্রাকৃতিক জগতের কোনো বিষয়কে এই জগতে কোনো ফিলসফি দার্শনিক ভাষার দ্বারা প্রকাশ করা যায় না, অসম্ভব। কিন্তু তথাপি ভক্তিবিনোদ ঠাকুরের লেখনী, তার যে আদর্শ যেভাবে তিনি প্রকাশ করেছেন, সেগুলো অপ্রাকৃতিক জগতের বিষয়গুলোকে আমাদের সামনে সহজবোধ্য যেন আমরা বুঝতে পারি, এরকমভাবে অনুভব করতে পারি, সেরকম যতটা চেষ্টা করেছেন করুণাবিষ্ট হয়ে সেই সব কথাগুলো, অপ্রাকৃতিক জগতের কথাগুলো যেগুলো এই সাধারণ অবস্থায় বোঝা যায় না, সেগুলোকে তিনি বোঝাবার চেষ্টা করেছেন।
বাস্তবিক পক্ষে দীক্ষা গ্রহণ না হওয়া পর্যন্ত অপ্রাকৃত যোগেদের স্বাস্থ্য কথা অনেক মুখস্থ করা যায়, কিন্তু সেগুলো অনুভব করা যায় না, সেগুলোকে কখনোই বাস্তবিক স্বাস্থ্যজ্ঞান বলা যায় না। অনেক ব্যক্তি সংস্কৃততে এমএ করতে পারেন, বেদান্তের উপরে স্বাস্থ্য কোনো কিছু করতে পারেন ডিগ্রি, তার মানে এই নয় তারা সেই সব ব্যাপারে পারঙ্গত হয়ে গেছেন, তার যে মূল উদ্দেশ্যটা সেটা অনুভব করেছেন, এটা হতে পারে না। কারণ গুরুমুখ পদ্মবাক্য হৃদয়তে করিয়া ঐক্য আর না করিয়া মনে আসা, গুরুপাদ পদ্মের যে চিত্ত, তার যে মনোভাব, তার সঙ্গে যারা সমচিত্ত বিশিষ্ট হতে পেরেছেন তাদের হৃদয়ে দিব্যজ্ঞানের উন্মেষে বেশি সময় লাগেনি, তাদের দিব্যজ্ঞান প্রকাশে হৃদয়ে বেশি সময় লাগেনি। বাদবাকি আমার মতো ছাগল কুকুরের টাইম লেগে যাচ্ছে, কী কারণে? নিশ্চয়ই আমার গুরুচরণ আশ্রয় হয় না। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রকে পরিষ্কার জানিয়েছেন, দেখো একমাত্র গুরুর কৃপাতেই, সদ্গুরু, এই কথা যেন ভুললে হবে না, সদ্গুরু, এই কথাটা আমি বারবার বলছি, সদ্গুরু, সদ্গুরুর চরণ কৃপাতে একটা শিষ্য পরিপূর্ণ কৃপা যখন লাভ করে, তখন তার মধ্যে কোনো বিষয়ের উপস্থিতি থাকতে পারে না, তার মধ্যে আবার বিষয়ের উপস্থিতি থাকবে কী করে সম্ভব? যখন গুরুপাদ পদ্মের, সদ্গুরু পাদ পদ্মের পূর্ণ কৃপা লাভ করলেন, তখন তার হৃদয় থেকে বিষয় বাসনা নিশ্চয়ই দূরীভূত হবে। যার জন্য নরোত্তম ঠাকুর কীর্তনে বলেছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। তার মানে বৃন্দাবন অর্থাৎ অপ্রাকৃত জগৎকে দর্শনের জন্য যেসব পদ্ধতিগুলো আছে এগুলো তিনি বলে দিয়েছেন, কিন্তু আমি মূর্খ বলে বুঝতে পারলাম না। অপ্রাকৃত জগতের বিষয়কে কোনো শাস্ত্র মুখস্থর দ্বারা জানা যায় না, এটাকে বলে প্রত্যক্ষ অনুভবের বিষয়। প্রত্যক্ষ অনুভবের বিষয় যিনি আপনাদের বাহ্য দৃষ্টিতে কোনো বিশেষ কোনো পড়াশোনা জানেন না বলে আপনাদের গুরুচরণের একটা অভিনয় করছেন এখানে, তিনি তাকে যদি আপনাদের অবহেলা মনে হয় যেন তিনি তো শাস্ত্রের, তাহলে সেখানে ভুল হয়ে গেল। কারণ শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, তার কাছে যখনই অনেক ব্যক্তি আসতেন রাগানুগ ভজনকে শিক্ষা করবার জন্য, তিনি প্রথমেই তাদেরকে বঞ্চনা করতেন, আপনার সময় নেই, পরে আসুন। এইভাবে বঞ্চনা করতে করতে যখন সে বিরক্ত হয়ে যেত, বিরক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তখন তারা কিছু বাজে কথা বলে চলে যেত। কেন? বাবাজি মহারাজ তাদের বঞ্চনা করতেন দিনের পর দিন, তাতে তারা সহ্য করতে না পেরে কিছু একটা বাজে কথা বলে চলে যেতেন। বাবাজি মহারাজ তখন নির্জনেতে একা একা হাসতেন। যারা সামান্য বিষয়কে ত্যাগ করতে পারে না, যারা সামান্য আসক্তি ত্যাগ করতে পারে না গৃহ পরিবারের প্রতি, তারা নাকি রাগানুগা ভজন করবে? হাসতেন। ওদের যদি পকেটে পয়সা থাকে, তারা বাজারে গিয়ে অনেক কিছু বই কিনে নিয়ে আসতে পারে। তাদের যদি পকেটে পয়সা থাকে, যাক গিয়ে বাজারে বই কিনে নিয়ে আসুক, গোস্বাইবাদের অনেক গ্রন্থ তারা মুখস্থ করে দেখিয়ে দিক, ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছে, তারা মুখস্থ করুক, করে দেখাক আমার কাছে, তারা ভগবানকে আজ পর্যন্ত পেয়েছে। যার জন্য শ্রীল সচ্চিদানন্দ ভক্তিময় ঠাকুর বা প্রভুপাদ বা কেশব গোস্বামী মহারাজ, শ্রীধর গোস্বামী, তারা কেউই বাহ্য জগতের কোনো বিরাট কোনো একটা পদবী হাসিল করার জন্য তারা চেষ্টা করেন নাই। প্রভুপাদের জীবনে দেখা যায় না তিনি কিছু বেদান্তি শাস্ত্র অধ্যয়ন করে আমি বেদান্তি বা আমি ভাগবত আচার্য এইসব করবার চেষ্টা করেন নাই। কেন? তারা জড়জগতের কোনো একটা সংস্থা থেকে তারা একটা উপাধি তাকে দেবে তার অপেক্ষায় তারা নাই। দাদা কেশব গোস্বামী মানে এমনিতেই বেদান্ত আচার্য, কোনো বেদান্তিস নাই, তার কোনো ক্ষমতা নাই যে এসে তার কাছে বেদান্তের তর্ক করে তাকে থামাতে পারেন। কাজে তাদেরকে ভগবান ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন, এরা ইনি বেদান্ত আচার্য, ইনি ভাগবত আচার্য, ইনি দর্শনের আচার্য, এগুলো ওপর থেকে পাঠিয়ে দিয়েছেন। ওই জন্য প্রভুপাদও কোনো নিজের চেষ্টা করেননি যে আমি দু দশটা ডিগ্রি হাসিল করি তাহলে জড়জগতের মুখটাকে থামাতে পারবো, ওই পদ্ধতিতে করেন নাই। আমাদের গুরুবর্গের একটা বিশেষত্ব এই, তারা প্রত্যেকেই সৌত পন্থায় একায়ন পান্থায় অবস্থিত হয়ে তাদের জীবন যৌবনের যা কিছু আছে, ধন সম্পত্তি থেকে আরম্ভ করে বিদ্যাবুদ্ধি থেকে আরম্ভ করে, এই মহাপুরুষও কিছু কম ছিলেন না, বিরাট। তিনি বাহ্য দৃষ্টিতে MBBS ডাক্তার ছিলেন, শাস্ত্রে বিরাট পারঙ্গত ছিলেন,
কিন্তু কোনোদিন তিনি ঢাকঢোল পাপি পিটিয়ে বাজারে প্রচার করতে জানেননি আমি একটা এত বড় পার্সোনালিটি। আমাদের গুরুবর্গের প্রত্যেকের একটা বিশেষত স্পেশালিটি আছে, তারা প্রত্যেকেই নিজের ভজন বলে, ভজন মানে গুরুসেবার দ্বারা একায়ন পদ্ধতিতে অবস্থিত হয়ে প্রত্যেককে চেষ্টা করছেন তোমরা এদিক ওদিক না দৌড়ে তোমরা একায়ন পদ্ধতিতে আসো, তোমরা সবাই একায়ন পদ্ধতি আছে, বহুমুখী প্রতিভা দেখাবার জন্য ব্যস্ত হয়েও না, আমরা তোমাদের কোনো প্রতিভা দেখার জন্য ব্যস্ত নই, আমরা লেস ইন্টারেস্টেড, তোমার মধ্যে কোনো প্রতিভা আমাদের দরকার দেখার দরকার নেই, আমাদের দেখার দরকার যে তোমার গুরুচরণে ভক্তি আছে কি না, তোমার ভগবত চরণে প্রীতি আছে কি না, সেবাবৃত্তি আছে কি না, এটুকু আমরা জানতে চাই, এর বেশি আমাদের জানার দরকার নেই। কারণ যদি কোনো ব্যক্তি থাকেন গুরুচরণে এসছেন, তার কোনো গুণাবলী নাই, তিনি কোনো জড়জগতের পড়াশোনা জানেন না, কিছুই নাই, কিন্তু এমন দেখা গেছে গুরু কৃপায় তুমি সমস্ত শাস্ত্রের অনুভব লাভ করে গেছেন, সমস্ত শাস্ত্র যেগুলো আমরা বছরের পর বছর মুখস্থ করে ডিগ্রি হাসিল করে জানবার চেষ্টা করব, সেটা তুমি বাহ্য দৃষ্টিতে কোনো পড়াশোনা না জেনেও সেই সমস্ত শাস্ত্রের যে জিস্ট, সমস্ত যে মূল, সেটাকে তার হৃদয়ে আনতে পেরেছেন। যার জন্য গৌরকিশোর বাবাজি মহারাজের সম্বন্ধে প্রভুপাদ বলতে বাধ্য হয়েছিলেন, জড়জগতের লোক অনেকবার অপমান করার চেষ্টা করতেন প্রভুপাদকে, যাতে বলতেন আপনার গুরুচরণের শ্রীপাঠ কোথায়, আপনার গুরুচরণের মঠ কোথায়, কোথায় থাকেন তিনি। প্রভুপাদ তখন গম্ভীর হয়ে বলতেন, অস্মদীয় গুরুপাদ পদ্ম পরমহংস শ্রেষ্ঠ ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের নিত্য নিবাস, তার ভজন কুটির বা যাই বলেন আপনারা, সেটা হচ্ছে শ্রীমতে বিশ্বভানুনন্দিনীর চরণ কমলে। আর তথাপি যদি আপনার বাইরের দৃষ্টিতে অন্য কিছু জানতে চান, তাহলে যান কুলিয়াতে, তিনি এখন বর্তমানে ভজন করছেন, তাকে বাইরের দৃষ্টিতে আপনারা জড়জগতের কোনো শিক্ষা দীক্ষা শূন্য বলে জানতে পারেন, কিন্তু তিনি এই জগতের যত শিক্ষা দীক্ষা আছে তার যে মূলীভূত বিষয়, এই জগতে যত শিক্ষা প্রচলিত আছে, যে শিক্ষা আপনারা সবাই পারঙ্গত হতে পেরেছেন এখনও পর্যন্ত, ভেলকিবাজি দেখিয়েছেন, সেই সমস্ত আমাদের বাবাজি মহারাজের হৃদয়ে ওই সমস্ত শিক্ষার যে মূল বিষয়ভূত বস্তু সেটা প্রকট আছে। বাইরের দৃষ্টিতে আপনারা মনে করবেন তিনি কোনো শাস্ত্রের বিশেষ কোনো জ্ঞান নাই, তিনি কোনো শাস্ত্র অধ্যয়ন করেন নাই, কিন্তু সমস্ত শাস্ত্রের যে মূলীভূত বিষয় সেগুলো বাবাজি মহারাজের হৃদয়ে স্বাভাবিকভাবে স্ফূর্তিপ্রাপ্ত আছে। কাজেই তিনি এই জগতের এই চৌদ্দ ভুবনের, আপনারা মনে করতে পারেন তিনি কোনো জড়জগতের কোনো বিশেষজ্ঞ নন, আপনাদের মতে কেউ কেউ ট্যাক্সেশনের, কেউ কেউ ট্যাক্সেশনের বিশেষজ্ঞ আছেন, কেউ কেউ মেডিকেল সায়েন্সের বিশেষজ্ঞ আছেন, কেউ কেউ আপনার ইকোনমিক্সের অন্য অন্য বিষয়ের বিশেষজ্ঞ আছেন, কিন্তু প্রভুপাদ জানাচ্ছেন আমার গুরুপাদ পদ্মকে আপনি এই জগতের কোনো বিশেষজ্ঞ দেখতে পাচ্ছেন না, এই জগতের কোনো বিষয়ের বিশেষজ্ঞ তিনি নন আপনারা দেখতে পাচ্ছেন, এই জগতের কোনো বিশেষজ্ঞ তিনি নয় আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন তিনি এই চৌদ্দ ভুবনের, এই চৌদ্দ ভুবনের তো দূরের কথা, অনন্ত ব্রহ্মাণ্ডের, অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত সমস্যা আছে, এই অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত সমস্যা আছে, এই অনন্ত ব্রহ্মাণ্ডের যেখানে যত সমস্যা আছে, সেই সমস্ত সমস্যাগুলো তিনি ফ্ললেস সলিউশন বার করতে পারেন। এই জগতে এমন কোনো বিশেষজ্ঞ নেই তিনি সমস্ত সমস্যার সমাধান করতে পারেন, যিনি সোশিওলজি পড়েছেন সোশ্যাল স্ট্রাকচারের বিষয়ে পরামর্শ দিতে পারেন, যিনি ইকোনমিক্স পড়েছেন ইকোনমিক্সের বিষয়ে, যিনি মেডিকেল সায়েন্সে পারঙ্গতি লাভ করেছেন তিনি তার বিষয়ে, কিন্তু আমার গুরুপাদ পদ্ম পরমহংসশ্রেষ্ঠ গৌরকিশোর বাবাজি মহারাজ, যাকে আপনারা বাইরের দৃষ্টিতে কোনো বিষয়ের পারঙ্গত বলে জানতে পাচ্ছেন না, এটি আপনাদের বোকামো, এটি আপনাদের মূর্খামো, জেনে রাখবেন এই ব্রহ্মাণ্ডে এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান এই পরমহংসশ্রেষ্ঠ গুরুপাদ পদ্ম ছিল গৌরকিশোর বাবাজি মহারাজ করতে পারেন না। কারণ কি, এত বড় বুক বাজিয়ে কথা বলার মতো হিম্মত পৃথিবীতে কার হয়েছিল আজ পর্যন্ত? আমাদের বুকটা 48 ইঞ্চি ছড়া হয়ে যায়, আমরা প্রভুপাদের বংশধর, আমাদের লজ্জা হওয়া উচিত আজ আমাদের এই অবস্থা থেকে, আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের আমরা পরিচয় দিতে পারছি না এই বংশধর আমরা, আমাদের কি করে শক্তির অভাব হয়, আমাদের কি করে শক্তি সামর্থ্যের অভাব হয়,
হতে পারে না। কিন্তু আজ আমাদের এই দুর্দশা উপস্থিত হয়েছে, কারণ আমরা প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরকে আমরা বাস্তবিক মানতে পারিনি। কেউ আমরা শালগ্রাম ছুঁয়ে, তুলসী ছুঁয়ে, গঙ্গা জল ছুঁয়ে বলতে পারবো না, বিগ্রহ ছুঁয়ে, যে আমি প্রভুপাদকে ভালোবাসি, কেউ বলতে পারবে না। যে কজন আছে সব আসো, এসে বলো যে আমরা প্রভুপাদকে, প্রভুপাদের জন্য আমরা প্রাণ দিতে পারি, কেউ বলতে পারবে না, কারো সাহস নেই। যার জন্য আজ আমাদের আমরা আনুগত্যের প্রদর্শনী খুলেছি, আমরা আনুগত্যের প্রদর্শনী খুলেছি, কিছু একটু ভোজ ভাণ্ডারা, একটু এইসবগুলো লোক দেখানো, এর মধ্যে বাস্তবিক হরিকথা, বাস্তবিক কীর্তন, গুরুবানুগত্য, এগুলোর কথা আমরা কিন্তু শিখতে পারিনি। আমাদের দুর্দশার কোনো শেষ নাই। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সুদামা বিপ্রকে বলছেন, গুরুর অনুগ্রহে নৈব প্রমাণ পূর্ণ প্রশান্ত হয়ে, একমাত্র গুরু সদ্গুরুর কৃপা ছাড়া কাউর জীবনে প্রশান্তিভাবে এসছে, প্রশান্তি মানে, প্রশান্তি মানে কি, প্রশান্তি মানে কি, শান্তি মানে শান্তি, আমরা শান্তি চাই না। জগতের সমস্ত বড় বড় লিডাররা সব চিৎকার করবেন, বিশ্বে আমরা শান্তি আনতে যাই, তোমরা কোথাকার কে হলে, তোমরা কোথাকার কে এসছো, তোমরা বিশ্বে শান্তি আনবে, তোমাদের জীবনে শান্তি আছে, তোমাদের নিজের জীবনে শান্তি আছে কি, দেখো তো তুমি, তোমার মেয়ে চলে যাচ্ছে একটা ছেলের সঙ্গে নোংরামো করতে, তোমার বউ চলে যাচ্ছে একদিকে, আর তুমি আসছো বিশ্বে শান্তি করতে, ছাগলের দল, বিশ্বে শান্তি করার তোমার কী ক্ষমতা আছে। বিশ্বে শান্তি করতে গেলে একমাত্র চৈতন্য মহাপুর কথা শুনতে হবে, একমাত্র চৈতন্য মহাপুর কথা মানতে হবে, যারা চৈতন্য মহাপুর নিজজন আছেন তাদের কথা মানতে হবে, তাহলে দেখবে বিশ্বে এমনি শান্তি চলে আসবে, তোমাদের কোনো বাহাদুরি দেখাতে হবে না। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, একমাত্র শ্রীরাম বিপ্রকে বলছেন, শ্রীরামা বিপ্রকে বলছেন, গুরুর অনুগ্রহে নৈব প্রমাণ পূর্ণ প্রশান্ত হয়ে, কেউ যদি জীবনে বিষয় থেকে সম্পূর্ণ ছুটি পেতে চায়, ছুটি পেলেও হবে না, ছুটি পেলেও লেহার নেই, আজকে ছুটি পাবে কালকে আবার বিষয় ধরবে, কেন, পিসাচি পাইলে যথা মতিচ্ছন্ন হয়, গলা টিপবে, তাহলে কি করতে হবে, বিষয়ের গন্ধ যেন না থাকে, গন্ধ থাকলেও হবে না। তুমি একটা পাত্রে হিঙ্গুর রেখেছো, হিং, তুমি একটা পাত্রে কর্পূর রেখেছো, দু বছর আগে পাত্রটাকে ক্লোজ করে রেখেছো, বন্ধ করে রেখেছো, দু বছর পরে খুলেও দেখবে হিঙের গন্ধ বেরোচ্ছে, ছাড়াতে পারবে না, ওই গন্ধটা থাকলেও হরিভজন হবে না, জেনে রাখো, ওই গন্ধটা থাকলেও হরিভজন হয় না, গন্ধটা থাকলেও হবে না, ওই গন্ধটাকেও তাড়াতে হবে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে একে বলছেন, শ্রীরাম বিপুকে, একমাত্র গুরুর অনুগ্রহে নৈব প্রমাণ পূর্ণ প্রশান্ত হয়, কেউ যদি পরিপূর্ণরূপে প্রশান্তি বিষয় ছাড়িয়া কবেই শুদ্ধ হবে মন, কবে হম হেরব শ্রী বৃন্দাবন। অপ্রাকৃত জগতে কিছু বই নিয়ে এসে আমি মুখস্থ করে রাগানুগা ভক্ত হয়ে যাব, ওটা অত সোজা নয়, এই জন্য আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় বাসনা তুচ্ছ হলো না, আমি তিলকমালা করে করে হাত থেকে ব্যথা করে দিলাম, লাভটা কী হলো, তিলকমালা করে করে আমি হাত ব্যথা হয়ে গেল, লাভ কী হলো, আর চারিদিকে কথা শুনে বেড়াচ্ছি। যেখানে বারবার বলা হচ্ছে, কথা শুনতে গেলে তোমরা এমন জায়গা থেকে শুনবে যে জায়গায় আচরণ আছে, আমি কত জায়গায় যাব কুকুরের মতো চিৎকার করব, সারা পৃথিবীতে কত বড় পাঁচটা ছটা সাতটা ল্যাঙ্গুয়েজে সারা পৃথিবী যদি ডিভিডিতে চলে ইন্টারনেটে, তাহলেই বা কত কোথায় প্রচার হলো, আমি কত লোকের কাছে যেতে পারবো, আমি তো যাবো না বিদেশে কোথাও, তাহলে এই সত্য কথাগুলো তো জানানো দরকার, যেখানে সেখানে ছোটাছুটি করলে হবে না। পারফেক্ট সোর্স, বাস্তবিক সোর্স থেকে শুনতে হবে, যেখানে আধ্যাত্মিক বল আছে, চেতনার বল আছে, কৃপা করো প্রভু দিয়া চিত বল, এই চিত বলটা কোনো বাইরের মাছ মাংস খেয়ে বল নয়, মাছ মাংস খেয়ে চিত বল নয়, এটা এটা হচ্ছে কৃপা করো প্রভু দিয়া চিত বল, এটা গুরু বৈষ্ণব দেবে চিত বল লাভ করার সঙ্গে সঙ্গে ভেতরে একটা অমানসিক শক্তি জোড়া, আনন্দময় শক্তি চলে আসবে। যদি কেউ গুরুচরণ আশ্রয় করেন অথচ কোনো প্রেরণা পাচ্ছেন না দীক্ষা করার, ও করবক্ষণ দীক্ষা, ও করবক্ষণ, তার মানে প্রেরণা পাচ্ছে না, তার মধ্যে শক্তি আসছে না। গুরুপাদ পদ্ম বৈষ্ণবের কৃপা লাভ করার মানেই হলো ভজন রাজ্যের যত পদ্ধতিগুলো আমাদের গুরু বৈষ্ণব বলেছেন তার প্রত্যেকটাতে একটা শক্তি পাওয়া যাবে, না আমাকে এখন করতে হবে, এরকম ধরনের যখন ভেতর থেকে শক্তি আসবে তখন মনে রাখতে হবে এবার সে গুরুকৃপা পেয়েছে, তা নাহলে প্রেরণা পাচ্ছে না করবার জন্য ভজনে, জোর করে মুখস্থ করছি, জাম কীর্তন করি, কালা জাম খাও, জাম কীর্তন আর তোমায় করতে হবে না, জাম কীর্তন তো সোজা না,
সে অবস্থায় উঠতে হবে, তারপর জাম কীর্তন করা যায়। যাকগে সেখানে বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ যখন বলছেন একমাত্র গুরু কৃপাতেই সমস্ত শাস্ত্রের বাস্তবিক অনুভব লাভ করা যায়। কেউ গুরু সেবা কাকে বলে এর অনুভবটাই করতে পারছেন। তারা মনে করছেন এই যে গুরুদেব রয়েছে সম্মুখে একটা মানুষ আকৃতি ধারণ করে, এই শরীরটা সেবা, একটু একটু খাইয়ে দিলাম, জোর করে লুচি পুড়ি একটু খাইয়ে দিলাম, দুটো ফল খাইয়ে দিলাম, এইটা গুরু সেবা হয়ে গেল। আমি এনেছি না ফল, 10 কেজি ফল সেদিন গুরু সেবা হয়েছে। ওরা গুরু সেবার মাঝেই বোঝে না। যদি তোমার এটা গুরু সেবা হয় তাহলে বলতে হয় সনাতন রূপ গোস্বামী কোনোদিন গুরু সেবা করেনি, তারা তো গুরু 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 করে বসে থাকেনি গুরুর সামনে। তারা কি বলেছে বড় বড় মোটা মোটা মালা নিয়ে এসে আমরা গুরু সেবা করেছি? কোনোদিন বলেনি। সনাতন গোস্বামী রূপ কে, গুরুদেব কে, কে বলতে পারবে? বল জানেন কেন? তারা গুরুদেবের ঢাক পেটায়নি, তারা গুরু সেবা করেছে। গুরু সেবা কাকে বলে বুঝেই না, মনে করে এই যে মানুষ রূপে বসে রয়েছে, এর গলায় দু চারটা মালা দিয়ে দিলাম, একটু কিছু নিয়ে এলাম, ফল ফল মিষ্টি নিয়ে হয়ে গেল গুরু সেবা। গুরু সেবা এটা বলে না। বাস্তবিক গুরু সেবা হলো যে গুরু পরম্পরা করে আমাদের যে সৌত বাণী, সেই বাণী যে বাণী রূপে গুরুদেব উপস্থিত রয়েছেন হরিকীর্তন করেন, সেই বাণীটাকে সেবা করা। বাস্তবিক গুরুদেব জগৎ থেকে চলে গেছেন, শিল ভক্তি পূর্ণ তুর্গীসী মহারাজ পরম বিজয় মানে আমাদের ভক্তিপূর্ণ সৌন গোসীমা মরে গেছেন, ভালো হয়েছে, উনি কি মরে গেছেন না? উনি নিত্য জগৎ থেকে আমাকে দেখছেন। যদি এরকম মূর্খের মতো বুদ্ধি হয় গুরুদেব মরে গেছেন, তাহলে তো তোমরা মায়াবাদী, প্রত্যেকে তোমরা মায়াবাদী, তিলকমালা নিয়ে লাভ হবে না। যেখানে যে অনুভব করা আছে উচিত যে গুরুদেব নিত্য জগতে আছেন, খালি আমাকে বোকা বানাবার জন্য এই বাইরের শরীরটা ছেড়ে আমার আনুগত্য না দেখতে পেয়ে, আমার আনুগত্য না দেখতে পেরে, আমার আমার আনুগত্য না দেখতে পেরে আমাকে বঞ্চনা করে তিনি চলে গেছেন, যে কথাটা কেশব গোস্বামী মহারাজ অনুভব করেছিলেন, ভক্তিপ্রবণ পুরী গোস্বামী মহারাজ অনুভব, কেন আমি অনুভব করতে পারছি না? তারা বলেছেন প্রভুপাদ নিত্য জগতে চলে গেলেন, কেবল আমার আনুগত্য নেই, আমার আনুগত্য নেই, এই দেখে আমাকে বঞ্চনা করার জন্য তিনি অদৃশ্য হয়ে গেলেন বাইরের দৃষ্টি থেকে। তিনি হাউ হাউ করে কাঁদছেন, কেশব গোস্বামী হাউ হাউ করে কাঁদছেন, কার তিরোহাতিথিতে? নরহরি প্রভু, যাকে বলা হতো গৌড়ীয় মঠের মা, পুরো গৌড়ীয় সোসাইটির মা বলা হতো আমাদের গৌড়ীয় মঠের, তাকে মা বলা হতো। কোটি মা, আমার যে পূর্বপূর্ব জন্মে কোটি কোটি মা ছিল, সেই মাগুলোকে যদি এক জায়গায় জড়ো করা হয়, তাদের যদি ভোট কাউন্ট করা হয়, তথাপি এই নরহরি প্রভুর প্রেমের সঙ্গে ভালোবাসার সঙ্গে সমান হবে না। আমরা এতটাই গাধা, এতটাই মূর্খ, জড়জগতের ভোটিং সিস্টেমে সব কিছু নির্ণয় করতে চাই। আমরা এতটাই নির্বোধ যে ভোটিং সিস্টেমে সব গুরু নির্ণয় করবো ভোটের মাধ্যমে, জগতে যা কিছু হবে সেগুলো ভোটের মাধ্যমে করবে। আরে মহারাজ, ভোটের মাধ্যমে সব হয় না, ভোটের মাধ্যমে হয় না, ভোটের মাধ্যমে জড়জগতের যে নেতা নির্বাচন এটাও সঠিক হয় না, এটাও সঠিক হয় না। কারণ একজন মহাজ্ঞানী ব্যক্তি ভোট দিচ্ছেন, গণতন্ত্রতে এক মহাজ্ঞানী ব্যক্তি ভোট দিচ্ছেন, আবার একটা রিস্কা চালায় মদ খায় সেও ভোট দিচ্ছেন। তুমি এত মূর্খ যে দুজনের ভোট ভ্যালুয়েশন অফ ভোট, তাদের যে ভোটের ভ্যালুয়েশনটা সমান করে দিলে? কোন ব্যক্তি আছে জগতে আসুক আমার কাছে, কি করে বলতে পারে? ওই মূর্খ ওই মদ খায় বাইরে ঠেলা চালায়, তার ভোটিং রাইট তার ভোটের ভ্যালুয়েশনটা একজন মহাজ্ঞানী ব্যক্তি ভোট দিল তার সঙ্গে সমান হয়ে গেল? এই জগতে যা কিছু সিস্টেম সব ভুল, এই জগতে যা কিছু সিস্টেম তোমরা করেছ সব ভুল। বাস্তবিক পক্ষে ভোটের দ্বারা এইসব নির্ণয় হয় না। যার জন্য ভাগবতে পুরাণে মহাভারতে কোনো জায়গায় এরকম প্রমাণ নাই, জগতের কোনো জায়গায় এরকম প্রমাণ মহাভারতে রামায়ণে কুনি কোন কোন শাস্ত্র দেখাবে? রামায়ণ মহাভারত থেকে আরম্ভ করে তুমি যত শাস্ত্র আছে তুমি নিয়ে আসো, সেখানে প্রমাণ করো। সেখানে গোলে হরিবল দিয়েছে, হরিবল হয়ে গেল, কোথায় দিয়েছে দেখাও আমাকে। সেখানে প্রত্যেকে বলেছেন যিনি জনগণের অধিনায়ক হবেন তার মধ্যে ভক্তি থাকতেই হবে, ভক্তি না থাকলে সে জনগণের নেতা হতে যাবেন না, গলায় দড়ি পড়বে, এই জন্ম তো পড়বেই, পরের জন্মে জন্ম জন্ম পড়বে, কোনোদিন জনগণের নেতা হতে যাবেন না, এরকম দুঃসাহস যেন কেউ না করে। কারণ
বলে এরা কি করে হলো, এদের তো জনগণের প্রতি ভালোবাসা নাই। পরীক্ষিত মহারাজের জনগণের প্রতি ভালোবাসা লেখা আছে ভাগবত পড়ো, বলে এই প্রজাগুলোকে নিজের ছেলেমেয়ের মতো দেখত, এই প্রজাগুলোকে যেথের যে প্রজা এগুলোকে ছেলেমেয়ের মতো দেখত, তার চেয়ে বেশি। পৃথু মহারাজের কথা দেখো, অম্বরীশ মহারাজের কথা, যুধিষ্ঠির মহারাজ, হু নট কে নয়, প্রত্যেকের কথা দেখো, দেখবে তা তাদের এত বড় শক্তি ছিল, যেখানে পৃথু মহারাজকে সপ্তদ্বীপ অধিপতি, সপ্তদ্বীপের অধিপতি, ওয়ারাস তোমার ঘরের বউটা তোমার কথা শোনে না, তুমি এত বড় সর্দার হয়ে গেছো, তোমার ঘরের বউটা কথা শোনে না, মেয়েটা কথা শোনে না, তোমার লজ্জা হওয়া উচিত, তোমার আচরণ নেই। আর যেখানে পরীক্ষিত মহারাজ কাছে সারা জগৎ মানতে বাধ্য হচ্ছে, পিথু মহারাজ, অম্বরীশ মহারাজ, যুধিষ্ঠির মহারাজ, কি করে প্রহ্লাদ মহারাজ, কেন, হোয়াট ইজ দ্য রিজন বিহাইন্ড ইট, কি কারণ আছে বলতে পারো, কি জ্ঞান আছে তোমাদের বলো, একটা কারণ এর হচ্ছে তারা ভক্তিমান। ভক্তিকে বলা হয় শক্তি, গায়ের জোরে কিছু হয় না, ভক্তিটাকে শক্তি বলা হয়। তারা ভক্তিমান ছিলেন, পিথু মহারাজ ভক্তিমান, যুধিষ্ঠির মহারাজ ভক্তিমান, তারা জীবনে যা কিছু করছেন সব ভগবানের সন্তুষ্টির জন্য। যুধিষ্ঠির মহারাজের বিন্দুমাত্র ইচ্ছা নেই যে সিংহাসনে বসে একটু রাজ্য চালাবো, কখন তিনি ছেড়ে দেবেন এই ব্যস্ত, লোকগুলো এত বোকা, গুরুপাদ পদ্ম বিছানায় বসে রয়েছেন, ও উনি আর কি জানেন, আমি তো চালাচ্ছি মঠ, তাই তো গুরুপাদ পদ্ম চলে যায় তো দেখা যাচ্ছে, বিছানায় পড়েছিলেন, মনে হয় যেন উনি কিছু করছেন না, তার ভজন বলে সব চালাচ্ছেন ছিল, মহারাজ ঘরের বাইরে বেরোতেন না, কোথায় কোথায় গেছেন তিনি, আমেরিকা রাশিয়া গেছেন তিনি, কত হাজার লোককে উদ্ধার করার চেষ্টা করেছেন, কিন্তু কোন লোকটা উদ্ধার পাওয়ার জন্য ব্যস্ত হয়েছিল, দুতরফায় যদি না হয় হয় না, গুরুদেব হাত বাড়িয়ে দেবেন তোমাকেও হাত বাড়াতে হবে, গুরুদেব হাত বাড়িয়ে দেবেন, গুরু বৈষ্ণব হাত বাড়িয়ে দিচ্ছেন, কৃপা আসো, তোমাকেও হাতটা বাড়াতে হবে, তুমি হাতটা কেরাম রাখলে, আমার যা কিছু আমি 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 আমার আমি আমার রিজার্ভ করে রেখে দিলাম, কি করে হবে, যেখানে ঘরে তোমার ছেলে মেয়ে তোমার কথা শোনে না, সেখানে পরীক্ষিত মহারাজ, অম্বরীশ মহারাজ, পিথু মহারাজ, তাদের কথা সমস্ত পৃথিবী শুনত কি করে, হাউ ওয়াজ দ্যাট পসিবল, কী করে সম্ভব ছিল বলো, আবার বিচার বিবেচনা করতে হবে, তাদের ভক্তি ছিল, এই জন্য ভক্তিমান ব্যক্তি তার সঙ্গে রাজনীতি করতে হয় না, ওনার কথা বন্ধ করে দেবো, ওনাকে ওখানে যেতে দেবো না, আরে গাধা তুই বন্ধ করলে তো কার কী যা আসে, পৌপাদের কথা বন্ধ করে দে, রাজা কাসিম বাজারের রাজা সেখানে গেছিলেন, পৌপাদের কথা, এই আপনার কথা বলতে হবে না, বন্ধ করুন আপনার কথা, আপনার কথা শুনবো না, কেন শুনবে, কেন শুনবে, তোমরা তো শুয়োর, তোমরা তো গু খাও, তোমরা তো ওই কথা শুনবে না, সঙ্গে সঙ্গে পৌপাদ পাঁচ মিনিটের মধ্যে বন্ধ করে চলে গেলেন, ঠিক আছে বলবো না, মর তোরা, গলায় ধরে দিয়ে মর, তোরা মরবার জন্য জন্মেছিস মর, কত মরতে চাস মর, পৌপাদ বললেন না, পাঁচ মিনিট বলতে দিল না, এখন এইরকম অবস্থা আরম্ভ হয়েছে, অপ্রাকৃত যুগে কোনো কথা কোনো আলোচনা করতে দেবে না, যেখানে করবে সেখানে মহারাজ যেন না আসে, এইসব কথা আলোচনা, আমাদের বাজার খারাপ হয়ে যাবে, আমরা এখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হয়েছি, এটা আমাদের ফিল্ড, আপনি এলেন কেন, আরে আমি এ শিখি করতে, টাকা নিতে এসেছি না তোদের থেকে কিছু নিতে এসেছি, আমাদের ফিল্ডে আপনি এলেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমরা তো ব্রহ্মচারী সন্ন্যাসী নয়, আমরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, আমার এই জোনটা আমার, এইখানে আমি কাজ করবো, আপনি ওইদিকে, আরে একটা সাধু ইন্টারন্যাশনাল, একটা সাধু একটা সায়েন্টিস্ট, সে হচ্ছে ইন্টারন্যাশনাল, আমাদের হরগোবিন্দ খোরানা জেনেটিক্যাল বিষয়ের উপর রিসার্চ করলেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট তখন এরকমই ব্যক্তি ছিলেন, গালাগাল দিয়ে লাভ নেই, তিনি একটু সাহায্য করলেন না, বলে আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে থাক, তিনি আমেরিকা চলে গেল, না আমাকে সাহায্য করতে পারবেন, আমি এটা অলমোস্ট আই অ্যাম 80% ডান, 20% খালি করার বাকি আছে, ঠিক আছে আমরা সাহায্য করুন, যখন আবিষ্কার করলেন তখন কি হলো, নোবেল প্রাইজ পেলেন, নোবেল প্রাইজটা কে পেল, কে পেল, ইন্ডিয়া পেল না ভারত পেল, ইন্ডিয়া আর ভারতের মধ্যে পার্থক্য আছে, এই জড়জগতের লোকগুলো ইন্ডিয়ার তরফ থেকে কথা বলছে, আমি ভারতের তরফ থেকে কথা বলছি, কথাটা বোঝা গেল, যদিও মনে হলে একই কথা, না তোমরা ইন্ডিয়ার তরফ থেকে কথা বলছো, তোমরা সায়েব হয়েছো, তোমরা ইউরো কালচারকে তোমরা বদহজম করার চেষ্টা করেছো, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, আর ওরা আসছে এদেশে চৈতন্য মহাপুর কথা জানতে, লজ্জা হওয়া দরকার, ওরা আসছে এই দেশে পাগলের মতো শুনছে কিভাবে, আমাদের একটু বলুন, আমরা শুনি, আমরা মানুষ হই, ভক্ত হওয়া তো সোজা কথা নয়, ভক্ত হওয়া, হরগোবিন্দ খোরানা সেখানে পেয়ে গেলেন নোবেল প্রাইজ, লজ্জাটা কোথায় গেল, লজ্জাটা কার,
আমাদের ভারতের সায়েন্টিস্ট, এই কথাও আমার বলার অধিকার নেই। কেন একটা সায়েন্টিস্ট সে ইন্টারন্যাশনাল, সেই যে আবিষ্কার করবে জগতের সব সভ্যতা পেতে পারে। কোনো সাধুকেও কোনোদিন এই মঠের ওই মঠের ওই মহারাজের ওনাকে এখানে আসতে দিও না, এরকম গাদা গরুর বুদ্ধি কার হচ্ছে? হ্যাঁ, তা বাড়ি চলে যা, সে গিয়ে পলিটিক্যাল খাতায় নাম লেখা, কেন সাধু হতে এসছে? আচার্যের কাজ করছে, আচার্যের কাজ কোনো অধিকার নেই তার। মঠে যতগুলো লোক আছে তার থেকে তার অবস্থা আরও খারাপ। যতগুলো লোককে সে আশ্রয় দিয়েছে, যতগুলো লোককে সে আশ্রয় দিয়ে তার থেকে তার অবস্থা আরও খারাপ। আমি একথা বলতে বাধ্য হলাম। তারা সমস্ত সমাজকে ধ্বংসর পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কেউ আলোচনা করছে না যে আমাদের আসুন, আমরা ঠিক আছে, আমরা নাম্বার চাই না। কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ক্যান নট পারজিস্ট টুগেদার, কোয়ালিটি এবং কোয়ান্টিটি একসঙ্গে থাকতে পারে না। তুমি কোয়ালিটি দেখছো না, তুমি কোয়ান্টিটি। কত লোক আমার এখানে ভিড় করছে, আরে ভিড় দিয়ে কী হবে? ভিড় দিয়ে কী হবে? একজন তেহিয়ান ব্যক্তি সারা জগৎকে উদ্ধার করতে পারে? প্রভুপাদ করেছিল না? কে ছিল তার গুরু ভাই? কে ছিল? বরঞ্চ চিৎকার করে বলেছেন, আমার কোনো গুরু ভাই নেই। মিথ্যে কথা বলছে ওরা, কেউ আমার গুরু ভাই নেই, একমাত্র আমি একমাত্র শিষ্য। তোমাদের মনে এত বড় অহংকার, এরম ভাই কথা বলছেন? হ্যাঁ, অহংকার। তোমার অহংকার ওর থেকে কোটি গুণে বেশি। ওটা অহংকার নয়, ওটা অপ্রাকৃত অহংকার। ঠিকই বলেছেন উনি, ওটা অহংকার কিন্তু অপ্রাকৃত অহংকার। আমি কৃষ্ণ দাস, আমি গুরুদেবের দাস, এই এই অহংকার থাকা দরকার, নাহলে বাণের জলে ভেসে যাবে। সেখানে বলছেন প্রভুপাদ বলছেন, আমি একমাত্র শিষ্য। এরা সব মিথ্য কথা বলছে, কেউ বাবাজি মহারাজ শিষ্য নয়। আসুক তারা, যদি বলে বাবাজি মহারাজ শিষ্য, তারা এই অপ্রাকৃত শরীর ছুঁয়ে কথা বলুক, কুষ্ঠ হয়ে যাবে হাতে। আসুক, এসে বলুক তারা সত্যিকারের দীক্ষা নিয়েছে তার কাছ থেকে, তার কথা আচরণ পালন করেছে। বলতে পারবে তারা? ক্ষমতা আছে? আসুক, সব পালিয়ে গেল ওপারে, ওপারে সব বড় বড় সব সাধু ওপারে সব পালিয়ে গেল, জানে বিপদ হবে এবার। তখন প্রভুপাদ একা রয়েছেন, দারোগা সাহেব উপস্থিত, দারোগা সাহেব নবদ্বীপের উপস্থিত রয়েছে। তাকে দেখে বলছেন, আপনাকে দেখে বোঝাই যাচ্ছে আপনার মতো তেজিয়ান সাধু জগতে হয় না, আপনি আপনার গুরুদেবের সৎকার আপনি করুন, আপনারই অধিকার আছে। সব পালিয়েছে। বলো কে গত রাত্রে স্ত্রী সঙ্গ করো নাই? কে গত রাত্রে স্ত্রী সঙ্গে, এইটুকু বলো। প্রথমে তো বললেন এক মাসে, দু মাসের মধ্যে স্ত্রী সঙ্গ করো নাই, তা বললেন গত সপ্তাহে করেনি, কালকে রাত্রে কেউ করেনি। আস হায়, সাধু বেশ নিয়ে অত্যাচার করতে নেমেছো তোমরা। এই জন্য আমাদের দরকার হলো প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুরের বাণীর অনুসরণ করা, অনুকরণ নয়। তারা সব আমাদের দিয়ে গেছেন, সেগুলোকে ধীরে ধীরে আমাদেরকে হজম করতে হবে। সেবার মাধ্যমে, সেবা করতে করতে আমরা অগ্রসর হব। সেবার রাজ্যের কোনো রকম কোনো খবর নাই। প্রভুপাদ বলছেন, এই মানুষগুলো গুরুদেবের থেকে মন্ত্র ফুঁক নিল কানে, একটু মন্ত্র দিন আমাকে, মেয়ে ছেলেরা বাঁকান দিল, যে এই মন্ত্র হয়ে গেছে, ব্যাস আমার দীক্ষা হয়ে গেছে, চলল। প্রভুপাদ বলছে, এটা দীক্ষা বলে না, যারা গুরুদেবের থেকে মন্ত্র নিয়ে পিট্টান দিলেন, পিট্টান বোঝো, পিট্টান দিলেন না পালিয়ে গেল, ও হয়ে গেছে দীক্ষা, তাদের কাউ দীক্ষা হয়নি। দীক্ষা ব্যাপারটা ওরকম বিষয় নয়, তারা বলছে দীক্ষা হয়ে গেছে আর কি, মন্ত্র পেয়ে গেছি, ফুঁক পেয়ে গেছি, ওটা দীক্ষা নয়। প্রভুপাদ বলছে, ওদের কাউ দীক্ষা হয়নি, তারা গুরুদেবের হৃদয় বুঝতে পারেনি, গুরুদেবের মন্ত্রের যে গুরুদেবের সেবা করতে করতে মন্ত্রটা সিদ্ধ হবে। প্রথম কথাই তো, সিদ্ধ মন্ত্র না হলে মন্ত্র দেওয়া যায় না, দীক্ষা দেওয়ার আগে আর নিজের মন্ত্র সিদ্ধ হবে, তবে মন্ত্র দেওয়া যায়। তারপর শিষ্য যদি সেই মন্ত্রকে আবার নিজের জীবনে গুরু সেবা করতে করতে পালন করেন, তাহলে সিদ্ধ হবে, নাহলে এইরকমভাবেই ল্যাংড়া ঘোড়া চলবে আমাদের পরম্পরা। এই জন্য জীবগোস্বাই বলদেব বিদ্যাভূষণ আজ থেকে 200-250 বছর আগে দুঃখের সঙ্গে জানিয়েছেন, তার অনেক জায়গায়, বিশেষ করে বেদান্ত সূত্রের এখানে ওখানে অন্য অন্য সব রাইটিংস আছে লেখা, সেখানে জানিয়েছেন, নিরবকরা গুরু পরম্পরা। বলদেব বিদ্যাভূষণ, আমাদের গুরু পরম্পরা যেন শুদ্ধ হয়। বলদেব বিদ্যাভূষণ আচার্য, গৌড়ীয় সমাজের সামান্য ব্যাপার নয়। বলদেব বিদ্যাভূষণ আচার্য, বেদান্ত আচার্য, প্রথম বেদান্ত আচার্য আমরা কাকে নির্ণয় করছি? গৌড়ীয় বেদান্তই কো আচার্য, বেদান্ত আচার্য কে? স্বরূপ গোসাই। তারপরে যদি কেউ সত্যিকারের বেদান্ত আচার্য, সে ইনি, হ্যাঁ, এই পরম্পরা কমে। আর তিনি বারবার দুঃখ প্রকাশ করছেন, আমাদের পরম্পরায় যেন কোনো ভেজাল না থাকে। কথাটা খুব কান খুলে শুনতে হবে, কত বড় কথা, কান খুলে শুনতে হবে এই কথা, কত বড় কথা আমি বললাম। পরম্পরায় যদি ভেজাল থেকে যায়, তাহলে পুরো করাপ্টেড হয়ে যায়, করাপ্টেড, ক্যান্সার হয়ে যায়, ক্যান্সার, ক্যান্সার।
ক্যান্সার হলে যেমন একটা অঙ্গ হলে কেটে বাদ দেওয়া যায়, এটা তাও হবে না, পুরো সম্প্রদায় নষ্ট হয়ে যাবে। ওই জন্য নিরবকারা গুরু পরম্পরা, গুরু পরম্পরায় যেন কোনো ভেজাল না ঢোকে। যিনি আচরণ করবেন তিনিই আচার্য, তিনিই আচার্য। আচরণ উড়িয়ে দিলাম আমি আচার্য, হবে না, ওটা হয় না, ওটা বলেনি কোনোদিন বহুবাদও বলেনি কোনো শাস্ত্রে, কোনোদিন লেখা আচি নতিজ শাস্ত্রার্থম স্বয়ং আচারে, এটা বলা আছে বাই পুরাণে, আচি নতিজ শাস্ত্রার্থম স্বয়ং আচারে স্থাপতি অপি, স্বয়ং আচরতেই যস্মাত আচার্য স্তেন কীর্তিতা, যিনি নিজের শাস্ত্রের কথাগুলো খালি ময়না পাখি, ময়না পাখির তোতা পাখির মধ্যে মুখস্থ করেছেন, তার দ্বারা আচার্যের কাজ হয় না। আমাদের প্রত্যেককে এটা করতে হবে, এগিয়ে আসতে হবে, নিচে পড়ে থাকলে হবে না। তোতা পাখি মুখস্থ করতে পারে। আমাদের এক মহারাজ ছিলেন, খুব ভালোবাসতেন আমাকে, চণ্ডীগড়ে থাকতেন, তিনি প্রায় এই গল্পটা বলতেন, আমার হাসি লাগতো। তিনি বলতেন ওই ওদেরকে, আমাকে তো জোর করে ব্যাসাসনে বসাতাম, আমি যদি বসতে না তো রেগে যেতেন। আমি বললাম মহারাজ ইয়ে শোভা নেই দেতা, আপ জেসা সিনিয়র হ্যায় হাম ক্যাসে ব্যাঠে আসন পে, ক্যা শোভা দেতা ক্যা নেই শোভা দে তো হাম সমঝে, চলো ব্যাঠো আসন পে কথা করো, এরকমভাবে আদেশ করতেন। সেই মহারাজ একটা সুন্দর গল্প বলতেন, বলতেন বলছে একটা একটা ব্যক্তি একটা ব্যক্তি একটা তোতা পাখি পুষেছে, তোতা পাখি পুষেছে, তোতা পাখি সে তাকে খালি কিছু বুলি মুখস্থ করিয়ে দিয়েছে, এদে ও যত পাখি পক্ষী আসবে তাদেরকে বলবে এই শিকারি আয়েগা তুমি পকার কে লেই যায়গা ভাগো ইয়াঁ সে, এটা মুখস্থ করিয়ে দিয়েছে, ও মুখস্থ করে নিয়েছে, ও যেই আসে তাকে ওইটা বলে এই শিকারি আয়েগো তুমি পকার কে লে যায়গো, ব্রজভাষা, এটা ব্রজভাষায় বললাম পালাও শিখি, কিন্তু নিজে ওই কথাটা মানে বোঝে না, এই কথাটা যে বললাম মানে কি জানে না, কিন্তু পাখি তো সে কি করেছে, একদিন শিকারি এসে সব জাল পেতেছে সুন্দর ভালো ভালো জিনিস দিয়েছে, আর তোতা তো তো ভালো শিক্ষিত তোটা, ও আলগাই থাকে, ও ওই ভালো ভালো জিনিস দেখে জীবনে খায়নি, ও লাভ মেরে ওই জালের মধ্যে গেছে, গিয়ে ওখানে ওই ফল ওই অপূর্ব জিনিসগুলো খাচ্ছে, খাওয়ার পরে দেখে আরে আমি তো আর বেরোতে পারছি জালে, জালের মধ্যে থেকে মূর্খ বলছে এ শিকারি আয়েগা তুমি পাকার কে লে যায়গা ভাগো, আর নিজেই ধরা পড়ে গেছে, ওই জালের মধ্যে নিজেই আটকে গেছে, আর গিয়ে তখনও বলছে মুখস্থ মুখস্থ করে রেখেছে, জালে কিন্তু নিজেই আটকে রয়েছে, জালে নিজেই আটকে রয়েছে, আর তখনও মুখস্থ বলছে এ শিকারি আয়েগা তুমি পাকার কে লে যায়গা ভাগো ইয়াঁ সে, আরে এইরকম হয়েছে আমার অবস্থা, আমাদের অবস্থা। বাস্তবিক পক্ষে যে জিনিসগুলো আমরা আমাদের আচরণেতে আনতে পারি নাই, অনুভব করতে পারি নাই, সেই রকম ভাষণ দেওয়ার অধিকার আমার নাই। যে জিনিসগুলো আমার জীবনে আচরণেতে আনতে পারে আমি নিজে পালন করি না, কিন্তু সভাতে বসে বক্তৃতা দিতে পারে সেই অধিকারটা আমায় দেয়নি প্রভুপাদ, ভক্তিমেয় ঠাকুর প্রভুপাদ আমাকে সেই কথা বলে নাই। সেই জন্য সর্বসময় একটাই কথা, সেটা হচ্ছে গুরুপাদ পদ্মের আচরণটা কি, তার অন্তরটাকে খুলে দেখতে হয়। যেটা হনুমানজি মহারাজ বলেছিলেন যখন একজন হিংসা করেছিলেন, হনুমানজি বরাবর তুমি কিন্তু মাস্টার জগছ, কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি আমার হৃদয়ে রাম ছাড়া কিছু নাই, খুলে দেখিয়ে দিলেন। আমাদের তো গুরু ছাড়া অন্য কিছু আছে, বহুপাদ ছাড়া অন্য কিছু আছে, তাহলে সেটা যদি থাকে তাহলে আমার বলার অধিকার নেই, আমি গুরু সেবক হতে পারি না। যার জন্যে একটা কথা প্রভুপাদ বারবার বলতেন, প্রত্যেক মানুষগুলোকে আনুগত্য করতে হবে সদ্গুরুর, শুধু তাই নয় তারা আনুগত্য করার সঙ্গে সঙ্গে যেন মনে থাকে আনুগত্যের মানে হলো তাদেরকে একায়ন পদ্ধতিতে অবস্থিত হতে পারে, তারা যেন ভিন্ন ভিন্ন পদ্ধতিতে না ছোটে। একায়ন পদ্ধতি মানে যার যত বিদ্যা আছে, যার যত অর্থ আছে, যার যত প্রতিপত্তি আছে, যার যত কিছু আছে সেইগুলোকে টোটালি চ্যানেলাইজ করো ওয়ান পয়েন্টের ডিরেকশন। বোঝা গেল কি বললাম, যতগুলো ব্যক্তি আছেন তাদের যার যার ব্যক্তিগত বিদ্যা আছে, বুদ্ধিবল আছে, ধনবল আছে, জনবল আছে, সেইগুলোকে সমস্ত একত্রিত করে ওয়ান পয়েন্টের একদিকে চ্যানেলাইজ করো, যেটা স্টেট ব্যাংকের একটা লোগো আছে এরকম করে আর চ্যানেল, ওটার মানে কেউ বোঝে না। আমি বলে স্টেট ব্যাংকের লোগোটার মানে কি, বলো কী জানি বুঝি না, তো স্টেট ব্যাংকের চ্যানেল মানে যত কিছু অর্থনৈতিক সমস্যাগুলো আছে ওগুলো সবগুলো অর্থনৈতিক এগুলো কালেক্ট করো,
করে দেশের উন্নতির জন্য 1.8 কর, নিজের সুবিধার জন্য লাগিয়ে না, পুঁজিবাদী বা নিজের সুবিধার জন্য করো না, এগুলোকে সব দেশের উন্নতির জন্য লাগাও। স্টেট ব্যাংকের লোগোটার মানে হলো এই চ্যানেলাইজ করা আছে, অর্থগুলোকে বেকারে লাগিও না, কালো গুদামেতে ভরে রেখো না। তোমার 2000 টাকার নোট আছে, তুমি কিছু ব্যবসায়ীর কাজে লাগিয়ে দিলে, কিছু লক করে রেখে দিলে, আর কবে ইনকাম ট্যাক্সের লোক আসবে এমন জায়গায় রেখেছি কি পাবে নাকি? আর এই ট্যাক্স যখনই নোটটা বাতিল হয়ে গেল তখনই তো তোমাদের অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে গেল, পুড়িয়ে দাও নোট, ভিখারিকেও দেওয়া যাচ্ছে না তখন পুড়িয়ে দাও, তখন ভিখারিকেও আর দেওয়া যাচ্ছে না, ভিখারি দিতে ধরবে তো, তখন নোটগুলো পুড়িয়ে দাও আগুনে, ছাদের উপর পুড়িয়ে দিচ্ছি কোটি কোটি টাকা। এই তো আমাদের অবস্থা, আমরা শিক্ষিত হয়েছি, আমরা গণতন্ত্র, আমরা নাকি আবার ভক্ত, আমাদের কত উন্নতি হয়েছে, এই অবস্থা আমরা রয়েছি। কাজে সেখানে বারবার বলা হচ্ছে আনুগত্য মানে কোনো অভিনয় নয়, আনুগত্য মানে হলো বাস্তবিকভাবে গুরুচরণের অনুগমন করা, অনুসরণ করা। অনুসরণ করা মানে তার হৃদয়তে যে কৃষ্ণ সেবার ভাবটা আছে সেই ভাবটাকে নিজের হৃদয়ে স্থাপন করা, এবং সেই অনুবায়ী গুরু বৈষ্ণবকে, তাকে, তিনি চলে গেছেন তাকে সন্তুষ্ট, তিনি কী ভালোবাসতেন, কীভাবে হরিকথা বলা উচিত, কীভাবে আচরণ করা উচিত, তিনি কিরম বলে গেছেন আমাকে সেইভাবে চলতে, তাহলে আজকে তার এই আবির্ভাবটি দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া আমার অর্থ হবে, নাহলে অর্থহীন পুষ্পাঞ্জলি। 2-10টা মালা কিনে নিয়ে এলাম, একটা মালার দাম এখন অনেক বেশি, 50 টাকা 60 টাকা 100 টাকা করে মালার দাম, আরে তোর মালার দামে কী যা আছে, উনি তোর মালার জন্য বসে রয়েছে, তাকে ভগবান মালা দিচ্ছে, এইরকম বুদ্ধি থাকে, পুষ্পাঞ্জলি দিয়ে দেবে, কী করে দেবে, তোমার আনুগত্য নিধি কী করে পুষ্পাঞ্জলি দেবে, আনুগত্যটাই তো পুষ্পাঞ্জলি, মানে কি পুষ্পাঞ্জলি মানে সুমন, মানে সুমন মানে পুষ্প, সুমন মানে ভালো মন, সুমন মানে কি সুম, পুষ্পর আরেক নাম সুমন, কুসুম, সুমন, তাহলে সুমন মানে আমার এই মনটাকে গুরুচরণে দিয়ে দিতে হবে, আত্মাটাকে গুরুচরণে দিতে হবে, তাহলে আমি ভেলকি বাজি আমি দেখাতে পারবো, হ্যাঁ কীভাবে গুরুসেবা করতে হয়। কাজেই সেখানে বলা হচ্ছে যে গুরুচরণের আনুগত্য, গুরুচরণের গুরু পূজা, আজকে এক বছর পরেতে আজকে গিরিরাজ গোবর্ধনের যে আজকে অন্নকূট উৎসব, আজকে আমার গুরুপাপের আবির্ভাব তিথি, তুমি একটা মূর্খ, আজকে আবির্ভাব তিথি, প্রভুপাদ বলছেন আমার গুরুপাপের আবির্ভাব তিথি রোজ, আমি রোজ পুষ্পাঞ্জলি দিচ্ছি, রোজ আমি অনুভব করছি কোনো না কোনো ব্রহ্মাণ্ডে আমার গুরুদেব, গুরুদেব কারণ কি গুরুতত্ত্ব সিং, আমি আজকে পুষ্পাঞ্জলি দিই, আজকে এক বছর ধরে কী করেছিলে, এক বছর ধরে ব্যবিচার করেছি, আজকে পুষ্পাঞ্জলি দিতে এসেছি, আরে তোমার পুষ্পাঞ্জলি কী যা আছে। একটা সৎ শিষ্য, একটা সৎ শিষ্য মানেই হলো, একটা সৎ শিষ্য মানেই হলো সে সৎগুরু, যে ব্যক্তিকে আমি গ্যারেন্টি দিতে পারবো তিনি সৎ শিষ্য, বোঝা গেল আমার কথাটা, যাকে আমি সার্টিফিকেট প্রভুপাদ দিতে পারবে সৎ শিষ্য তিনিই সৎগুরু, সৎ শিষ্য না হলে সৎগুরু হওয়া যায় না, যিনি সৎ শিষ্য তিনি তার মধ্যে গুরুত্ব চলে এসছে, যিনি সৎ শিষ্য তার মধ্যে গুরুত্ব এমনি আসবে, তোমাকে বলতে হবে না, তোমাকে ভোট করে ওনাকে আমরা গুরু করবো, না করলে কী যা আছে, ও তো গুরু আছেই, ওকে গুরু না করলে কী যা আছে, জগৎবাসীকে উদ্ধারের জন্য তার তো চেষ্টা আছে, গুরু মানে কি দু চারজনকে গলা টিপে মেরে ফেলবো, এইটা গুরু, তাকে তো গুরু আছেই, সে তো চেষ্টা করছে সারা জগতের যেন মঙ্গল, তিনি তো গুরুত্ব। কাজেই এখানে প্রভুপাদ বলছেন যে আজকে আমার গুরুপদ পদ্মের পুষ্পাঞ্জলি দেওয়া, তিথি এসে গুরু পূজা, এই কথাটা ভুল, একটা সৎ শিষ্যের হৃদয়েতে সর্বক্ষণ অনুক্ষণ গুরু পূজা চলছে, নন স্টপ গুরু পূজা, এই গুরু পূজা বন্ধ হয় না। আজকে আমি এক বছর পরে গুরু পূজা করতে এলাম ল্যাজনাড়তে, কী গুরু পূজা করে কী গুরুদেব কী ভালোবেসেছি, আজকে আমি মাথা মারতে এলাম কী করলাম, আমি গুরুদেবের কোনো সেবা করেছি, কতটা ডেডিকেশন আছে, কতটা স্যাক্রিফাইস আছে আমার গুরু, গুরুদেবের জন্য কী কী জীবনে করেছি, যে আজকে আমি বলতে এলাম গুরু পূজা করতে পারবো, এটা তো লজ্জার ব্যাপার, আমি গুরু শিষ্যই হতে পারি না, আমি কী করে গুরু পুজো করবো, অর্থবল দিয়ে গুরু পুজো হয়ে যায়, অর্থবল দিয়ে গুরু পুজো হয়ে যায়, আজকে আমার গুরু পদ্মের আজকে আবির্ভাব তিথি, এখানে আজকে আমার গুরু পদ্মের আবির্ভাব তিথি, আমি এই মহাজনের মানে আদেশে এখানে আসতে বাধ্য হয়েছি, কী জন্য, কিছু লুচিপুড়ি খাবো এখানে, এখন আমি নেব কী জন্য এসছে, একটু পরে আবার অন্য হরিকথা আছে, এখানে যে আমার গুরু পদ্মের আবির্ভাব তিথি, আপনাদের তরফ থেকে অভিযোগ আসতে পারে, কী করে আপনার গুরুপদ্ম হলো, আপনার গুরুপদ্ম ছিল ভক্তিপুর কুরকিশী মহারাজ, আমি কি ভুল কথা বললাম ব্যাসাসনে বসে,
আমি ভুল কথা বললাম কি ব্যাসাসনে বসেছি কি ভুল কথা বলার জন্য? হ্যাঁ, তোমাদেরকে ঠকজোচ্ছুরি করবার জন্য আমি ঠিকই বলেছি। আজকে আবার গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথি, কারণ আমি সেই জগতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ব্যস্ত হচ্ছি, আমি সেই জগতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ব্যস্ত করছি যেখানে তোমার গুরুচরণে পুষ্পাঞ্জলি দিলে সেটা আমার গুরুচরণে চলে যায়, সেটাকেই বলে পুষ্পাঞ্জলি। আমি আজকে এই মহাজনের চরণে পুষ্পাঞ্জলি দেব, আমার মহা আমার গুরুপাদ পদ্ম সেখানে রয়েছেন, তিনিও এই পুষ্পাঞ্জলি পাবেন। গুরুতত্ত্ব গুরুতত্ত্ব যে এক অভিন্ন এই কথাটাই কেউ বোঝে না, দীক্ষা নিয়ে 40 বছর হয়ে গেল গুরুতত্ত্বটাই বুঝল না, অনুভব করলো না গুরুপাদ পদ্ম কি, গুরুতত্ত্বটা কি, কীভাবে আনুগত কিছুই বুঝল না, খালি এটি ডিক্লেয়ার করে দিল আমি দীক্ষিত 40 বছর ধরে, আর তোমার তো জলও চলবে না, তুমি তো বলছো যে দীক্ষিত। আরে সেটা শুদ্ধ হতে হবে তো, শুদ্ধ হতে হবে তো আমি ভজনের মাধ্যমে শুদ্ধ হবে। যদি একটা একজন মুসলিম ব্যক্তি থাকেন, সেই যদি হরিভজন করার অধিকার পায়ে থাকেন, মহাপ্রভু বলে থাকেন, সেটা কী ভুল বলেছেন? কেন হরিভজন তো আত্মার বৃত্তি, হরিভজন তো আত্মার বৃত্তি, মহাপ্রভু জাতি ধর্ম প্রত্যাশা উঠিয়ে দিলেন, কে বলেছে, কে বলেছে জাতি ধর্ম প্রত্যাশা উঠিয়ে দিলেন মহাপ্রভু, কে বলেছে মহাপ্রভু জাতি ধর্ম প্রত্যাশা উঠিয়ে দিলেন, না মহাপ্রভু অপ্রাকৃত বর্ণাশ্রম ধর্ম স্থাপন করলেন দৈব বর্ণাশ্রম তিনি উঠিয়ে দিলেন? হরিদাস ঠাকুর বাইরের দৃষ্টিতে মুসলিম হলেও আমার মতো কোটি কোটি শ্যাম বাবার থেকে কোটি কোটি গুণ শ্রেষ্ঠ, এই কথাটা আমি স্বীকার করতে পারবো না, কিসের সাধু হয়েছি আমি, আমি স্বীকার করতে পারবো না, এই সাহস আমার নাই। হরিদাস ঠাকুর মুসলিম, কে বলেছে আমি ব্রাহ্মণ, কে ব্রাহ্মণ, কোন ব্যক্তি আছে ব্রাহ্মণ দেখা কলিকালে? হরিদাস ঠাকুরের যে শুদ্ধতা আছে, অদ্বৈত গোসব বলছেন কোটি কোটি ব্রাহ্মণ যদি ভোজন করে শ্রাদ্ধ পাত্র, আর তুমি যদি ভোজন কর তা তোমার ভোজন করলে অনেক অধিক। আচার্য কহে সেই আচরিব, সেই আচরিব যে শাস্ত্র মতে কয় তুমি ভোজন করলে কোটি ব্রাহ্মণ ভোজন হয়, না করিও ভয়, তুমি ভয় করো না, আমি সেইটি আচরণ করব যেটা শাস্ত্রে লেখা আছে, লোকের কথা আমি চলি না। হরিদাস ঠাকুরের ভোজনের অধিকার আছে, কেউ জার্মান থেকে এসছে, কেউ আমেরিকা থেকে এসে আসতে পারে, তারা যদি বাস্তবিক হরিভজন করে তারা ভগবানকে পাবে না, কে কে বললো? তারা তো পেতে পারে যে সদ্গুরুর কৃপা লাভ করে, যখন হাতি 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 পর্যন্ত প্রেম পেতে পারে, রসিকানন্দ প্রভু প্রমাণ করে দিয়েছেন হাতি পর্যন্ত প্রেম গেল পেয়ে গেল, হাতি হাতি এলিফ্যান্ট, আরে হাতি, আরে তুমি তো দেখছো হাতি কিন্তু ভেতরে তো আত্মাটা রয়েছে, সে আত্মাটাকে তো কৃপা করে দিয়েছেন কে, রসিকানন্দ প্রভু, এখন তো তুমি তো দেখছো হাতি, তুমি মানুষ কে দেখা যায়, আমার মানুষত্ব নেই, হাতিটার অনেক বেশি চেতনা আছে। মানুষত্ব কাকে বলে, মনুষ্যত্ব কাকে বলে, যার চেতনাই নেই তাকে মানহুশ, হুশই নাই, চেতনা নাই, তা মানুষ কী করে হবে, চেতনাই নেই এসে মানুষ কী করে হলো? মানুষ নামটা কোত্থেকে এসে, মা মনু থেকে, মনু থেকে মানব, তাহলে হাতিটার মধ্যে চেতনা বেশি আছে, সে যতদিন বেঁচে ছিল ততদিন বৈষ্ণব সেবা করেছিল, যতদিন বেঁচে ছিল গোপাল দাস, ওর নাম ছিল গোপাল দাস, যতদিন বেঁচে ছিল সে হাতিটা গুরু বৈষ্ণবের সেবা করেছে, চাল ডাল তেল নুন কাঠ রান্না হবে ভাণ্ডার হবে, হাজার হাজার লোক প্রসাদ পাবে, জঙ্গল থেকে কাঠ নিয়ে চলে এলো, আরে আমার থেকে অনেক শ্রেষ্ঠ, আমি কি করেছি গুরুদেবের জন্য? হ্যাঁ, একটু কড়া কথা বললে কেউ মেরে ফেলে দেবে, আরে মেরে ফেলুক না, মেরে ফেলুক না, দেখি না। কাজে এরকম ভয় তাদেরই আসবে যাদের পেছু টান আছে, যাদের আনুগত্য নয়। প্রভুপাদ বলছেন 100 থেকে 100 ভাগ শরণাগতি না থাকলে কখনোই অপ্রাকৃত জগতের এই এই কথাগুলো বলা যাবে না, তার ভয় আসবে, তার হার্টবিট হয়ে যাবে, এই কথা বলবো সবাই আক্রমণ করবে, কারণ তার আচরণ কোথায়, বলবার আগে আচরণ দরকার তো, শুধু ভাষণ দিলে তো হবে না। কাজেই সেখানে এইটা জানা গেল, তাহলে গুরুপাদ পদ্মে আজকে আমি সত্যি সত্যি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এসছি কি না তিনিই বলতে পারেন, কারণ আমার কাছে ওই পুষ্পাঞ্জলি দেওয়া অপেক্ষা বাক পুষ্পাঞ্জলি অনেক বেশি মূল্যবান। আমি জানি না উনিও একই কথা বলবেন, উনি একই কথা বলবেন, আমার কাছে ওই পুষ্পাঞ্জলি দেওয়া অপেক্ষা এই পুষ্পাঞ্জলি আমাকে এই মহাজন দেওয়ার জন্য বসিয়েছেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ, কারণ আজকে যদি উনি না অধিকার দিতেন আমি করতে পারতাম না, যে আজকে আমার পুষ্পাঞ্জলি যেন অবশ্যই সে মহাপুরুষের চরণে যায়, এই প্রার্থনা রইল আমার, আমার এই বাক পুষ্পাঞ্জলি তার চরণে যায়, তাকে যেন সন্তুষ্ট করতে পারে, আমি যেন নিরন্তর এইসব মহাপুরুষের চরণে নিরন্তর পুষ্পাঞ্জলি অনুক্ষণ দিতে পারি বাক পুষ্পাঞ্জলি। যখন শ্রী চৈতন্য মহাপ্রভু যখন
ভগবান যখন সেখানে ভগবান আচার্যের শ্রীপাঠ বড়নগরে বড়নগরে পৌঁছেছিলেন, যখন শ্রীচৈতন্য মহাপ্রভু যখন বড়নগর শ্রীপাঠে পৌঁছেছিলেন ভগবান আচার্য শ্রীপাঠ বড়াহনগরে, তখন ভগবান আচার্য তাকে পা ধোয়ার জন্য জল নিয়ে ব্যস্ত ছিলেন না, এই জল নিয়ে আয়, এই মালা নিয়ে আয়, তাড়াতাড়ি প্রভু ব্যস্ত ছিলেন না, উনি একটু মহাপুর পা ধোয়াবার জন্য ব্যস্ত ছিলেন, উনি সঙ্গে সঙ্গে ভাগবত কথা শুরু করে দিলেন, সঙ্গে সঙ্গে ভাগবত কথা, প্রভু ঢুকলেন তার ভাগবত কথার মাধ্যমেই তাকে স্বাগত জানালেন, কোন ধূপদীপ নিয়ে মালা নিয়ে দুদশটা তাড়াতাড়ি করে প্রভু জল নিয়ে আয়, আর তোমার জল। তাহলে মহাপ্রভু এত সন্তুষ্ট হলেন, মহাপ্রভু তাকে টাইটেল দিয়ে দিলেন তাকে ভাগবত আচার্য। তিনি মালা জল নিয়ে প্রতীক্ষা করছিলেন না, প্রভু ঢোকার সঙ্গে সঙ্গে ভাগবতের কথা বলতে আরম্ভ করলেন, তিনি ভাগবতের এমন কথা বলতে আরম্ভ করলেন যেটা সঙ্গে সঙ্গে মহাপ্রভু সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করে বললেন, যাও ওই নাম হলো ভগবান আচার্য। তাহলে এইরকমভাবে আমাদের সেবার শৈষ্ঠব অনুভব করতে হয়, আমরা নিজের ইচ্ছা মতো একটা সেবা করে ফেলবো এটা হয় না, এটা কখনো হতে পারে না, নিজের ইচ্ছা মতো কোনো দিন গুরু সেবা হয় না। গুরুদেবের গুরুমুখ পদ্মবাক্য হৃদয়ত করিয়া ঐক্য আর না করিও মনে আশা, এই কথাগুলো অনুভব করা দরকার, কোনো অনুভব ছাড়া কোনো কথা জগতে ভাষণ দেওয়া যাবে না, এরা জীব গোস্বামীপাদের স্ট্রিক্ট রেস্ট্রিকশন, জীব গোস্বামীপাদ নিষেধ করেছেন, বহুপাদ নিষেধ করেছেন, কোনো সময় যদি আবার হরিকথার সুযোগ হয় তখন আমি এই কথাগুলো আবার আপনাদের সামনে তুলে ধরব, এটাকে আমরা কিভাবে কিভাবে নিষ্কিঞ্চন জীবন করতে পারবো, কিভাবে আমাদের শক্তি আসবে, এই পদ্ধতিগুলো কী, কেন আজকে আমি শক্তিহীন, আমাকে যারা গাইড করছেন তারা কেন এই সত্যি কথাগুলো বলছেন না, আমি আজকে শক্তিহীন হয়ে রয়েছি, শক্তির তো অভাব নেই, গুরুপাদ মধ্যে বৃষ্টির মতো পড়ছে ওপর থেকে, ওপর থেকে কৃপা পড়ছে, ধাম কৃপা, নাম কৃপা, মহাপ্রসাদ কৃপা, সাধুগুরু বৈষ্ণব কৃপা, হরিকথা কৃপা, কি একটাও তো কৃপা আমি লাভ করতে পারছি না, কী কারণ থাকতে পারে, হোয়াট ক্যান বি দ্য রিজন বিহাইন্ড ইট, কী কারণ থাকতে পারে, এত কৃপা আসছে আমি লাভ করতে পারছি না, গঙ্গা রয়েছে, ধাম রয়েছে, সব করছো, লাইন নাড়ছো, কিছু কৃপা কেন হবে না, কেন সেই অবস্থা আমি নেই, কৃপা নেব, এই পাত্র আমার নাই, আমার পাত্রগুলো সহস্র ছিদ্র, আমার পাত্রগুলো ছেঁদা আছে, কৃপা আমি লাভ করছি কিন্তু কৃপাগুলো সব ছেঁদা দিয়ে সব কৃপা বেরিয়ে যাচ্ছে, তাহলে কৃপা কীভাবে লাভ করবে, কৃপা কীভাবে লাভ করব, কৃপা সব ছেঁদা দিয়ে সব বেরিয়ে যাচ্ছে, কৃপা তো থাকছে না, কৃপা যেন থাকে সেই জন্য যদি কোনোদিন সমান্তরে সুযোগ হয়, আমার সুযোগ হয় সেদিন জানাবো প্রভুপাদ কীভাবে বলেছেন, কারা প্রচারে যেতে পারেন, কীভাবে প্রচার হতে পারে। ভক্তিমন্ত ঠাকুর লাস্টে দুঃখ প্রকাশ করেছেন দয়া ছাড়ার আগে, তোমরা যত হরিকথা বলো, যত কিছু করো, যতদিন তোমার নিজের আচরণের দ্বারা ওদের চিত্তবৃত্তিকে পরিবর্তন না, কৃষ্ণমুখী না করতে পারবে, ততক্ষণ তোমাদের হরিকথায় কিছুই লাভ, আমি বার করে দেখিয়ে দেবো কোথায় ভক্তিমন্ত ঠাকুর বলে, সজ্জন্তোষণীতে বার করে দেখিয়ে দেবো, তোমরা যতই হরিকথা বলো, প্রচারের অভিনয় করো, তোমাদের প্রচারে কিচ্ছু হবে না, যতক্ষণ তোমরা তোমার নিজেদের আচরণের দ্বারা এই বদ্ধজীবগুলো হৃদয়ে পরিবর্তন না আনতে পারবে, অন্তত যেন উন্মুখ হোক, তাহলে দেখবে প্রচার হবে। ভক্তিমন্ত ঠাকুর এইসব কথা আজকে 150 বছর আগে জানিয়ে গেছেন, সেই লেখাগুলো কেউ একটু দেখবার চেষ্টা করুন, সব লাইনার হয়ে গেছে, বড় বৈষ্ণব হয়ে গেলাম আমি, আর চিন্তা কি, এত বড় মালা পেয়েছি আর চিন্তা কি, ওই দিয়েছে, এটা তো সার্টিফিকেট, আমি এটা বড় বৈষ্ণব আর কি সার্টিফিকেট, কত বড় বড় মহাপুরুষ ছিল তারা বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমার বক্ষ বিদীর্ণ হয়েছে, এরা জানে কি না, বামন গোস্বামী আমার দেহ রেখেছেন আমি বৃন্দাবনে, ছুটে এসে এখানে সভাতে ঢুকেছি, সভাতে ঢুকে বলছি প্রায় আমি বোধা ত্রিবিক্রম মহারাজের সময় বৃন্দাবন থেকে এসছি লাস্ট বক্তা, এই শ্যামবাবু এসে গেছে, শ্যামবাবু ওনার সময় তাই, সেই সব কথাগুলো হৃদয় থেকে বেদনার কথা, এইসব মহাপুরুষগুলো সিদ্ধান্ত জানতেন, আজ আমরা কার কাছে যাব জানবার জন্য, বাঁচবার জন্য আমার ভুল হচ্ছে না হচ্ছে কার কাছে যাব, এইসব মহাপুরুষ ছিলেন, তারা শাস্ত্র মুখস্থ করেননি, দেবানন্দ গরিমাঠে হরিকথা আছে, পরশু দিন যেতে হবে, ঠিক এইরকমই ব্যবস্থা করার কথা মহারাজকে জানাচ্ছি, কোনো যেন ঝামেলা না হয়, গিয়ে কথা বলে সঙ্গে সঙ্গে চলে, আজকে এইখানে বিশ্রাম দিতে হবে, কারণ হচ্ছে একজন এসে গেছেন মহারাজ, তারপর আমার আবার অন্য কার্যাতনে যেতে হবে, সেখানে যে শ্লোক দিয়ে আরম্ভ করেছিলাম তার একটু স্পর্শ না করলে ভালো হবে না, তার ব্যাখ্যা হলো না, সেটা হলো এই শেষে
বিপদো নৈব বিপদ সম্পদ নৈব সম্পদ বিপদ বিস্ফোরণম বিষ্ণু সম্পদ নারায়ণ শ্রুতি বাঞ্ছাকল্পদোষ পাশে পতিতানং পাবন বৈষ্ণব।